নমস্কার। নবনালন্দা নিবেদিত নবরবি কিরণ পরিবেশিত গানের ভিতর দিয়ে আজ চতুর্থ পর্ব। আলোয় আলোকময় হলো বিশ্বভুবন, কবির নয়ন হতে মেলালো আধার, আননে হাসিতে গানে পূর্ণ হলো বসুন্ধরা। বিশ্বকবি রবীন্দ্রনাথের অন্তরে জেগে ওঠে এক বিশেষ ভাবমূর্তি, মননে চিন্তনে যাকে উপলব্ধি করতে চান, হৃদয়ের স্পর্শে অন্তরিস্থ সেই আরাধ্য দেবতার, প্রাণের দেবতার তিনি। তারই কাছে কবির নিরলস প্রার্থনা, তারই কাছে এমন ব্যাকুলতা, কবির সকল ইচ্ছার অনুপ্রেরণা তিনি। তিনি কবির বন্ধু, পরাণ সখা। তিনি বিশ্বের অনুপরমাণুতে যিনি বিরাজমান, যিনি বিশ্বস্রষ্টা, সেই সর্বশক্তিমান কবির হৃদয়বদ্ধতলে চির আসীন। তাই কবি বলেন, আমার মাথা নত করে দাও হে তোমার চরণধুলার তলে। তুমি নব নব রূপে এসো প্রাণে, এসো গন্ধ বরণে, এসো গানে, এসো অঙ্গে পুলকময় পরশে, এসো চিত্তে অমৃতময় হরষে, এসো মুগ্ধ মুদিত দু নয়নে, তুমি নব নব রূপে এসো প্রাণে। আজকের এই চতুর্থ পর্বে যারা অংশগ্রহণ করেছেন, প্রণতি ঠাকুর, সুতপা বন্দ্যোপাধ্যায়, প্রমিত সেন, রিমা মিত্র ও শ্রেয়া গুহ ঠাকুরতা। আসুন আমরা গানের ভিতর দিয়ে চতুর্থ পর্বে প্রবেশ করি। আসে যায় খবর নিয়ে
তুমি এসেছিলে আজ প্রাতে অরুণ বরণ পারিজাত ললিতাতে নিদ্রিত পুরী পথিক ছিল না পথে একা চলি গেলে তোমার সোনার রথে বারেক থামিয়া মোর বাতায়ন পানে চেয়েছিলে তবু করুণ নয়ন পাতে স্বপন আমার ভরেছিল কোন গন্ধে ঘরের আধার কেঁপেছিল কি আনন্দে ধুলায় লুটানো নীরব আমার বিনা বেজে উঠেছিল অনাহত কি আঘাতে কতবার আমি ভেবেছিল উঠি উঠি আলস তেজিয়া পথে বাকিরার ছুটি উঠিল যখন তখন গিয়েছ চলে দেখা বুঝি আর হলো না তোমার সাথে সুন্দর তুমি এসেছিলে আজ রাতে আমার রবীন্দ্রনাথ স্বপ্ন কবিতাটির মধ্য দিয়ে এরপর রংরেজিনী শঙ্করলাল দিগ্বিজয়ী পণ্ডিত শানিত তার বুদ্ধি সেন পাখির চঞ্চুর মতো বিপক্ষের যুক্তির উপর পড়ে বিদ্যুৎ বেগে তার পক্ষ দেয় ছিন্ন করে ফেলে তাকে ধুলোয় রাজবাড়িতে নৈয়ায়িক এসেছে দ্রাবিড় থেকে বিচারে যার জয় হবে সে পাবে রাজার জয়পত্রী আহ্বান স্বীকার করেছে শঙ্কর এমন সময় চোখে পড়ল পাগড়ি তাঁর মলিন গেলেন রংরেজির ঘরে কুসুম ফুলের ক্ষেত মেহেদি বেড়ায় ঘেরা প্রান্তে থাকে জসিম রংরেজি মেয়ে তার আমিনা বয়স তার 17 সে গান গায় আর রং বাটে রঙের সঙ্গে রং মেলায় বেনিতে তার লাল সুতোর ঝাড়ো চলি তার বাদামি রঙের শাড়ি তার আসমানি বাপ কাপড় রাঙায় রঙের বাটি জুগিয়ে দেয় আমিনা শঙ্কর বললেন জসিম পাগড়ি রাঙিয়ে দাও জাফরানি রঙে রাজসভায় ডাক পড়েছে কুলকুল করে জল আসি নালাবে কুসুম ফুলের খেতে আমিনা পাগড়ি ধুতে গেল নালার ধারে তুঁত গাছের ছায়ায় বসে ফাগুনের রৌদ্র ঝলক দেয় জলে ঘুঘু ডাকে দূরের আম বাগানে ধোয়ার কাজ হলো প্রহর গেল কেটে পাগড়ি যখন বিছিয়ে দিল ঘাসের পরে রংরেজিনী দেখল
তারই কোণে লেখা আছে একটি শ্লোকের একটি চরণ। তোমার শ্রীপদ মোর ললাটে বিরাজে। বসে বসে ভাবলো অনেকক্ষণ। ঘু ঘু ডাকতে লাগলো আমের ডালে। রঙিন সুতো ঘরের থেকে এনে আরেক চরণ লিখে দিল। পরশ পাইনি তাই হৃদয়ের মাঝে। দুদিন গেল কেটে। শঙ্কর এলো রঙ্গেজির ঘরে। শুধালো পাগড়িতে কার হাতের লেখা? জসিমের ভয় লাগলো মনে। সেলাম করে বললেন, পণ্ডিতজি, অবুঝ আমার মেয়ে, মাফ করো ছেলে মানুষের। চলে যাও রাজসভায়, সেখানে এ লেখা কেউ দেখবে না, কেউ বুঝবে না। শঙ্কর আমিনার দিকে চেয়ে বললে, রঙ্গেজি, অহংকারের পাকে ঘেরা ললাট থেকে নামিয়ে এনেছ শ্রীচরণের স্পর্শখানি হৃদয় তলে তোমার হাতের রাঙা রেখার পথে। রাজবাড়ির পথ আমার হারিয়ে গেল, আর পাবো। রিমা মিত্র। সকল তিয়াস আসি অন্তরে মম, দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায়। নিঠুর পীড়নে নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষা সম, কত যে বরণ কত যে গন্ধ,
কত যে রাগিনী, কত যে ছন্দ, গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন, বাসর শয়ন তব। গলায় গলায় বাসনার সোনা, প্রতিদিন আমি করেছি রচনা, তোমার ক্ষণিক খেলার লাগিয়া মূরতি নিত্য নব। আপনি বরিয়া লয়েছিলে মোরে, না জানি কিসের আসে, লেগেছে কি ভালো হে জীবননাথ। আমার রজনী, আমার প্রভাত, আমার নর্ম, আমার কর্ম তোমার বিজন বাসে। বরষা শরতে বসন্তে শীতে ধ্বনি আছে হিয়া যত সঙ্গীতে, শুনেছ কি তাহা একলা বসিয়া আপন সিংহাসনে। মানস কুসুম তুলি অঞ্চলে গেঁথেছ কি মালা, পড়েছ কি গলে, আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে। কি দেখিছ বধূ মরম মাঝারে, রাখিয়া নয়ন দুটি, করেছ কি ক্ষমা যতেকো আমার স্খলন পতন ত্রুটি। পূজাহীন দিন সেবাহীন রাত, কত বার বার ফিরে গেছে নাথ। অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি। যে সুরে বাঁধিলে বিনার তার, নামিয়া নামিয়া গেছে বার বার। হে কবি, তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি। তোমার কাননে এসেছি বারে গিয়া, ঘুমায় পড়েছি ছায়ায় পড়িয়া। সন্ধ্যা বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি। এখনো কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর, যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘোর। শিথিল হয়েছে বাহুবন্ধন, মদিরাবিহীন মম চুম্বন। জীবন কুঞ্জে অভিসার নিশা, আজি কি হয়েছে ভোর। ভেঙে দাও তবে আজিকার সভা, আনো নবরূপ আনো নব শোভা। নূতন করিয়া লহ আরবার চির পুরাতন মোরে। নূতন বিবাহে বাঁধিবে আমার নবীন জীবন ডোরে। নূতন বিবাহে বাঁধিবে আমার নবীন জীবন ডোরে।
জীবন স্বামী, দাঁড়াবো তোমারই সম্মুখে, করি জোড় কর হে ভুবনেশ্বর, দাঁড়াবো তোমারই সম্মুখে। তোমার অপার আকাশের তলে বিজনে বিরলে হে, নম্র হৃদয়ে নয়নের জলে দাঁড়াবো তোমারই সম্মুখে। তোমার বিচিত্র এ ভব সংসারে কর্ম পারাবার পারে হে, নিখিল জগৎ জনের মাঝারে দাঁড়াবো তোমারই সম্মুখে। তোমার এ ভবে মোর কাজ যবে সমাপন হবে হে, ওগো রাজ রাজ একাকী নীরবে দাঁড়াবো তোমারই সম্মুখে। কেউ যে তারে চিনি রাখো সেটা মস্ত বাঁচন, তা না হলে নাচিয়ে দিত বিষম তুর্কি নাচন। বুকের মধ্যে মনটা থাকে, মনের মধ্যে চিন্তা, সেইখানেতেই নিজের ডিমে সদাই তিনি দিনতা। বাইরে যাবাই সমঝে নেব তারই আইন কানুন, অন্তরেতে যা আছে তা অন্তর্যামী জানুন। চাইলে রে মন চাইলে, মুখের মধ্যে যেটুকু পাই, যে হাসি আর যে কথাটাই, যে কলা আর যে ছলনায়, তাই নে রে মন তাই নে। বাইরে থাকুক মধুর মূর্তি, সুধা মুখের হাস্য, তরল চোখে সরল দৃষ্টি, করব না তার ভাষ্য। বাহু যদি তেমন করে জড়ায় বাহু বন্ধ, আমি দুটি চক্ষু মুদে রইব কই অন্ধ। কে যাবে ভাই মনের মধ্যে মনের কথা ধরতে, কীটের খোঁজে কে দেবে হাত কেউটে সাপের গর্তে। চাইলে রে মন চাইলে, মুখের মধ্যে যেটুকু পাই, যে হাসি আর যে কথাটাই, যে কলা আর যে ছলনাই, তাই নে রে মন তাই নে। মন নিয়ে কেউ বাঁচে নাকো, মন বলে যা পায় রে কোনো জন্মে মন সেটা নয়, জানে না কেউ হায় রে। ওটা কেবল কথার কথা, মন কি কেহ চিনিস? আছে কারো আপন হাতে মন বলে এক জিনিস। চলেন তিনি গোপন চালে, স্বাধীন তাহার ইচ্ছে, কেই বা তারে দিচ্ছে এবং কেই বা তারে নিচ্ছে। চাইলে রে মন চাইলে, মুখের মধ্যে যেটুকু পাই, যে হাসি আর যে কথাটাই, যে কলা আর যে ছলনাই, তাই নে রে মন তাই নে। দুয়ার খোলার ধরে ওই গো বাঁচে বাজে হৃদয় মাঝে। তোমার দুয়ার খোলার ধরে ওই গো বাঁচে বাজে হৃদয় মাঝে।
ঝড়ের মাস বৈশাখ। ঋতুচক্রের গতানুগতিক জীবনযাত্রার ঘুম ছুটিয়ে ধুলোর ধ্বজা উড়িয়ে ছুটে আসে সে। আগে আগে তাকে পথ দেখিয়ে চলে বিদ্যুৎ। তীব্র তার হাসির ছটা, পেছনে পেছনে হাঁটে বজ্র, পিঠে তার দারুণ দুন্ধুবি। দেখি আকাশে জলে আগুন, রোদের চাপা গলিতে লাগে রক্ত জবার রং, শিউরে ওঠে মন, সারা ভুবন জুড়ে জাগে চঞ্চলতা। এই বৈশাখের মতোই রবি ঠাকুরের জন্ম। সোনার আশ্বিনে নয়, হিমের রাতের অক্ষানে নয়, ফুল রাঙানো ফাগুনে নয়, এই ক্ষরক্ষিপ্র বৈশাখে তার জন্ম। এই খ্যাপা বৈশাখের গৈরিক তিলক দিয়ে সাজানো তার জন্মদিনের ললাট। বৈশাখে প্রকৃতির নতুন জন্ম, আমাদেরও নতুন জন্ম এই বৈশাখে। 25শে বৈশাখ রবি ঠাকুরের জন্মদিনে। দেখতে হয় না ক্যালেন্ডার, জিজ্ঞেস করতে হয় না তারিখটা কবে, আগে থেকেই বুকের মধ্যে সারা 25শে বৈশাখ আসছে, রবি ঠাকুরের জন্মদিন। তার জন্মদিনে বক্তা এসে বক্তৃতা দিয়ে যায় না, মানুষ এসে কথা কয়ে শোনায়। মুঠো পাকানো জেহাদ নেই এই জন্মদিনে, আছে মুঠো মুঠো আনন্দ ছড়ানোর উদ্যম। সেখানে রয়েছে ফুলের গন্ধ, ধূপের ধোয়া, আছে শ্রদ্ধা বিনয়ের পবিত্রতা। বাড়ির বৌঝিদের কাছে বায়না আসে তাদের সেলাইয়ের কাপড়ে রবি ঠাকুরের কোনো কবিতার কয়েক লাইন লিখে দিতে হবে। কি লিখব, কোন কবিতার কোন লাইন? ভয় নাই ওরে ভয় নাই। বেশ কয়েকদিন দুপুরের না ঘুমোনো চোখে ক্লান্তির অবসরে লেখা হয়ে চলে সেই 4টি লাইন। উদয়ের পথে শনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই। নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। শুধু কি সূচি কাজে? জন্মদিনের পরও নানান সুতোয় আমাদের মনের মধ্যে বোনা হয়ে চলেছে তার নানান সৃষ্টি। 25শে বৈশাখ রোজই জন্মদিনের পরও জন্মদিন ফুরোয় না। আমাদের হাতের লেখা রবি ঠাকুরের, আমাদের কথা বলার ভাষা রবি ঠাকুরের, আমাদের প্রেমের চিঠিতে রবি ঠাকুর, পরীক্ষার খাতায় রবি ঠাকুর, আমাদের গভীর আনন্দ আর গোপন ব্যথার গান রবি ঠাকুরের, আমাদের সরস্বতীর সাধনায় রবি ঠাকুর, লক্ষ্মী ছাড়া হবার বাসনায় রবি ঠাকুর, স্বদেশকে চোখে দৃষ্টি করে রাখার জাতীয়তাবাদ রবি ঠাকুরের, বিদেশকে চোখের সামনে আন্তর্জাতিক করে রাখার আন্তর্জাতিকতা রবি ঠাকুরের, আমাদের সংস্কৃতিকে মাটির কাছাকাছি এগিয়ে নিয়ে যাবার সংকল্পে রবি ঠাকুর, আমাদের সভ্যতাকে দানবের হাত থেকে ছিনিয়ে আনার সংগ্রামে রবি ঠাকুর। আকাশে মাটিতে মনে এত যে বৃষ্টি পড়ে তার ছন্দ রবি ঠাকুরের, এত যে ফুল ফোটে তার গন্ধ রবি ঠাকুরের। তাই কোনোদিন তার মৃত্যু নেই। কালের কালো পাহাড় এসে কোনোদিন ভারতবর্ষ থেকে সমস্ত ঠাকুরের পুজোর প্রদীপ নিভিয়ে দিয়ে যায় যদি, তবু এক ঠাকুরের পুজোর বেদি চিরকাল মাটির সঙ্গে থাকবে গাঁথা। কোন ঠাকুর? রবি ঠাকুর। প্রিয়তম, আমি তোমারই যে ভালোবেসেছি, দয়া করে করো মার্জনা, করো মার্জনা। ভীরু পাখি আমি, তব পিঞ্জরে এসেছি, তাই বলে দ্বার করোনা, রুদ্ধ করোনা। যাহা কিছু মোর কিছুই পারিনি রাখিতে, উতলা হৃদয় তিলেক পারিনি রাখিতে, তুমি রাখো ঢাকি, তুমি করো মোরে করুণা। আপনার গুণে অবলারে করো মার্জনা, করো মার্জনা। প্রিয়তম, যদি নাহি পারো ভালোবাসিতে, তবু ভালোবাসা মার্জনা করো মার্জনা। দুটি আঁখি কোন ভরি দুটি গলা হাসিতে, অসহায়া পানে চেও না বন্ধু চেও না। সম্বরিবাস ফিরে যাব দ্রুত চরণে, চকিত সরমে লুকাবো আধার মরণে, দুহাতে ঢাকিব নগ্ন হৃদয় বেদনা। প্রিয়তম, তুমি অভাগীরে করো মার্জনা, করো মার্জনা। প্রিয়তম, যদি চাহো মোরে ভালোবাসিয়া, সুখ রাশি মোর মার্জনা করো মার্জনা। সোহাগের স্রোতে যাব নিরুপায় ভাসিয়া, দূর হতে বসি হেসো না তখন হেসো না। রানীর মতন বসিব রতন আসনে, বাঁধিব তোমারে নিবিড় প্রণয় শাসনে। দেবীর মতন পুরাব তোমার বাসনা, তখন হেনাথ গরবীরে করো মার্জনা, করো মার্জনা, করো মার্জনা, করো মার্জনা, করো মার্জনা, করো মার্জনা।
কমলেশু, আজ 15 বছর আমাদের বিবাহ হয়েছে, আজ পর্যন্ত তোমাকে চিঠি লিখিনি। আজ আমি এসেছি তীর্থ করতে শ্রীক্ষেত্রে, তুমি আছো তোমার আপিসের কাজে। আমি তোমাদের মেজ বউ। আজ 15 বছরের পরে এই সমুদ্রের ধারে দাঁড়িয়ে জানতে পেরেছি আমার জগৎ এবং জগদীশ্বরের সঙ্গে আমার অন্য সম্বন্ধও আছে। তাই আজ সাহস করে এই চিঠিখানি লিখছি। দুঃখ বলতে লোকে যা বোঝে তোমাদের সংসারে তা আমার ছিল না। তোমাদের ঘরে খাওয়া পড়া অসচ্ছল নয়। তোমার দাদার চরিত্র যেমনই হোক, তোমার চরিত্রে এমন কোনো দোষ নেই যাতে বিধাতাকে মন্দ বলতে পারি। যদি বা তোমার স্বভাব তোমার দাদার মতোই হতো, তাহলেও মোটের উপর আমার এমনি ভাবেই দিন চলে যেত এবং আমার সতী সাধ্বী বড় জায়ের মতো পতিদেবতাকে দোষ না দিয়ে আমি বিশ্ব দেবতাকেই দোষ দেবার চেষ্টা করতাম। অতএব তোমাদের নামে আমি কোনো নালিশ উত্থাপন করতে চাইনি। আমার এই চিঠি সেজন্য নয়। আমি আর তোমাদের সেই 27 নম্বর মাখন বড়ালের গলিতে ফিরব না। আমি বিন্দুকে দেখেছি। সংসারের মাঝখানে মেয়ে মানুষের পরিচয়টা যে কি তা আমি পেয়েছি। আর আমার দরকার নেই। তারপরে এও দেখেছি ও মেয়ে বটে, তবু ভগবান ওকে ত্যাগ করেননি। ওর উপরে তোমাদের যত জোরে থাক না কেন, সে জোরে
অন্ত আছে। ও আপনার হতভাগ্য মানব জন্মের চেয়ে বড়। তোমরাই যে আপন ইচ্ছা মতো আপন দস্তুর দিয়ে ওর জীবনটাকে চিরকাল পায়ের তলায় চেপে রেখে দেবে। তোমাদের পা এত লম্বা নয়। মৃত্যু তোমাদের চেয়ে বড়। সেই মৃত্যুর মধ্যে সে মহান। সেখানে বিন্দু কেবল বাঙালি ঘরের মেয়ে নয়, কেবল কুর্তুত ভাইয়ের বোন নয়, কেবল অপরিচিত পাগল স্বামীর প্রবঞ্চিত স্ত্রী নয়। সেখানে সে অনন্ত। সেই মৃত্যুর বাঁশি এই বালিকার ভাঙা হৃদয়ের ভিতর দিয়ে আমার জীবনের যমুনা পারে যেদিন বাজল, সেদিন প্রথমটা আমার বুকের মধ্যে যেন বান বিঁধল। বিধাতাকে জিজ্ঞাসা করল, জগতের মধ্যে যা কিছু সবচেয়ে তুচ্ছ তাই সবচেয়ে কঠিন কেন? এই গলির মধ্যকার চারিদিকে প্রাচীর তোলা নিরানন্দের অতি সামান্য বুদ্বুদটা এত ভয়ঙ্কর বাধা কেন? তোমার বিশ্বজগৎ তার 6 ঋতুর সুধাপাত্র হাতে করে যেমন করেই ডাক দিক না, এক মুহূর্তের জন্যে কেন আমি এই অন্দর মহলটার এইটুকু মাত্র চৌকাঠ পেরোতে পারিনি? তোমার এমন ভুবনে আমার এমন জীবন নিয়ে কেন ওই অতি তুচ্ছ ইট কাঠের আড়ালটার মধ্যেই আমাকে তিলে তিলে মরতেই হবে? কত তুচ্ছ আমার এই প্রতিদিনের জীবনযাত্রা, কত তুচ্ছ এর সমস্ত বাধা নিয়ম, বাধা অভ্যাস, বাধা বলি, এর সমস্ত বাধা মার। কিন্তু শেষ পর্যন্ত সেই দীনতার রাক্ষস বন্ধনেরই হবে জিত, আর হার হলো তোমার নিজের সৃষ্টি ওই আনন্দ লোকে। কিন্তু মৃত্যুর বাঁশি বাজতে লাগলো। কোথায় রে রাজমিস্ত্রির গড়া দেয়াল? কোথায় রে তোমাদের ঘোর আইন দিয়ে গড়া কাঁটার বেড়া? কোন দুঃখে, কোন অপমানে মানুষকে বন্দী করে রেখে দিতে পারে? ওই তো মৃত্যুর হাতে জীবনের জল পতাকা উঠছে। ওরে মেজ বউ, ভয় নেই তো, তোর মেজ বউয়ের খোলস ছিন্ন হতে এক নিমেষও লাগে না। তোমাদের অভ্যাসের অন্ধকারে আমাকে ঢেকে রেখে দিয়েছিলে। ক্ষণকালের জন্য বিন্দু এসে সেই আবরণের ছিদ্র দিয়ে আমাকে দেখে নিয়েছিল। সেই মেয়েটাই তার আপনার মৃত্যু দিয়ে আমার আবরণ খানা আগাগোড়া ছিন্ন করে দিয়ে গেল। আজ বাইরে এসে দেখি আমার গৌরব রাখবার আর জায়গা নেই। আমার এই অনাদৃত রূপ যার চোখে ভালো লেগেছে, সেই সুন্দর সমস্ত আকাশ দিয়ে আমাকে চেয়ে দেখছেন। এইবার মরেছে মেজ বউ। তুমি ভাবছো আমি মরতে যাচ্ছি? ভয় নেই, অমন পুরনো ঠাট্টা তোমাদের সঙ্গে আমি করব না। মীরাবাইও তো আমারই মতো মেয়ে মানুষ ছিল। তার শিকলও তো কম ভারী ছিল না। তাকে তো বাঁচবার জন্য মরতে হয়নি। মীরাবাই তার গানে বলেছিল, ছাড়ুক বাপ, ছাড়ুক মা, ছাড়ুক যে যেখানে আছে, মীরা কিন্তু লেগেই রইল প্রভু, তাতে তার যা হবার তা হোক। এই লেগে থাকাই তো বেঁচে থাকা। আমিও বাঁচব। আমি বাঁচলুম তোমাদের চরণ তলাশ্রয় ছিন্ন মৃণাল।
যে পথটি ছিল সেটি আজ ঘাসে ঢাকা। সেই নির্জনে কে যেন পেছন থেকে হঠাৎ বলে উঠল, আমাকে চিনতে পারো না? আমি ফিরে তার দিকে তাকালেন, বললেন, মনে পড়ছে কিন্তু ঠিক নাম মনে করতে পারছি না। সে বলল, আমি তোমার সেই অনেক কালে, সেই 25 বছর বয়সের শোক। তার চোখের কোণে একটু ছলছলে আভা দেখা দিলে, যেন দিঘির জলে চাঁদের রেখা। আমি অবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। বললেন, সেদিন তোমাকে দেখেছি শ্রাবণের মেঘের মতো কালো, আজ যে দেখি আশ্বিনের সোনার প্রতিমা। সেদিনকার সব চোখের জল কি হারিয়ে ফেলেছ? কোনো কথাটি না বলে সে একটু হাসলে। বুঝলেন, সবটুকুই রয়ে গেছে ওই হাসিতে। বর্ষার মেঘ শরতে শিউলি ফুলের হাসি শিখে নিয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, আমার 25 বছরের যৌবনকে আজও কি তোমার কাছে রেখে দিয়েছ? সে বলল, এই দেখো না আমার গলার হার। দেখলেন, সেদিনকার বসন্তের মালার একটি পাপড়িও খসেনি। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আমার আর তো সবকিছু জীর্ণ হয়ে গেল, কিন্তু তোমার গলায় আমার সেই 25 বছরের যৌবন আজও তো ম্লান হয়নি। কোনো কথাটি না বলে সে মালাটি খুলে আস্তে আস্তে আমার গলায় পরিয়ে দিলে। বললে, মনে পড়ে সেদিন তুমি বলেছিলে তুমি সান্ত্বনা চাও না, শোককে চাও? লজ্জিত হয়ে বললেন, মনে পড়ে, কিন্তু তারপর অনেক দিন কেটে গেছে, তারপর কখন জানি ভুলে গেছি। সে বললে, কিন্তু যে অন্তর্যামীর পর সে তো ভোলেনি। সেই অবধি গোপনে ছায়া তলে বসে আছে, আমাকে বরণ করে নাও। আমি তার হাতখানি আমার হাতের মধ্যে নিয়ে বললেন, এ কি তোমার অপরূপ মূর্তি। সে বলল, যা ছিল শোক আজ তাই হয়েছে শান্তি, যা ছিল শোক আজ তাই হয়েছে শান্তি। প্রিয়তম, আমি তোমারে যে ভালোবেসেছি, দয়া করে করো মার্জনা, করো মার্জনা। ভীরু পাখি আমি, তব পিঞ্জরে এসেছি, তাই বলে দ্বার করো না, রুদ্ধ করো না। যাহা কিছু মোর কিছুই পারিনি রাখিতে, উতলা হৃদয় তিলেকে পারিনি ঢাকিতে। তুমি রাখো ঢাকি, তুমি করো মোরে করুণা, আপনার গুণে অবলারে করো মার্জনা, করো মার্জনা। প্রিয়তম, যদি নাহি পারো ভালোবাসিতে, তবু ভালোবাসা মার্জনা, করো মার্জনা। দুটি আঁখি কোন ভরি দুটি কণা হাসিতে, অসহায়া পানি চেও না বন্ধু, চেও না। সম্বরে বাস ফিরে যাব দ্রুত চরণে, চকিত সরমে লুকাবো আধার মরণে, দুহাতে ঢাকিব নগ্ন হৃদয় বেদনা। প্রিয়তম, তুমি অবলারে করো মার্জনা, করো মার্জনা। প্রিয়তম, যদি চাহো মোরে ভালোবাসিয়া, সুখ রাশি মোর মার্জনা, করো মার্জনা। সোহাগের স্রোতে যাব নিরুপায় ভাসিয়া, দূর হতে বসি হেসো না, তখন হেসো না। রানীর মতন বসিব রতন আসনে, বাঁধিব তোমারে নিবিড় প্রণয় শাসনে। দেবীর মতন পুরাব তোমার বাসনা, তখন হেনাথ গরবীরে করো মার্জনা, করো মার্জনা, করো মার্জনা, করো মার্জনা, করো মার্জনা, করো মার্জনা। কখন আমার ফুল দুয়ার নাই।
ভাঙলো যাহা পড়লো